গায়েস, কেমন আছেন সবাই? দেখেন, আমরা মানুষ রূপে শুধুই মানুষ, কিন্তু আমরা মানুষ কিন্তু কখনোই আরেকজন মানুষের ভালো কখনোই চাই না। আরেকজন মানুষের সবসময় একজন একজনকে ক্ষতি করার চেষ্টা করি, বিপদে ফেলানোর চেষ্টা করি। কিন্তু এরা দেখেন, কুকুর নামক প্রাণীটি, যেটা নিকৃষ্ট প্রাণী বলে, তা এদের ভিতরে ভালোবাসা মহব্বতটা শুধু দেখেন। এ হচ্ছে বাচ্চা, আর কিন্তু অন্য কুকুরটা হচ্ছে বয়স্ক এবং বড়। এ কিন্তু কত ভালোবাসে একে, দেখছেন? এরা দুজনে কত মহব্বত। আর আমরা একজন একজনকে ভালোবেসে, আজ ভালোবেসে কালকে ছেড়ে দিই, ভুলে যাই, ক্ষতি করি, বিপদে ফেলি। কিন্তু এদের ভিতরে এরা জীবনে কিন্তু কাউকে কখনো ছেড়ে যায় না। একবার কাউকে ভালোবাসলে এরা কখনো কাউকে ছেড়ে যায় না। এবং একবার যদি কোনো মানুষকেও ভালোবেসে ফেলে কুকুর নামক প্রাণীটি, বা কখনোই তার ক্ষতি কখনোই এরা চায় না। তাই আমি মনে করি মানুষের চাইতে অনেক ভালো এরা, এই কুকুর নামক প্রাণীগুলি অনেক ভালো। ভালো থাকবেন, ধন্যবাদ।